শান বলো তো বেটা এটা কি আছে? এটা এটা মানটি। হ্যাঁ, তারপর মানেটা বলে দাও। মানটি মানে বারোর। তারপরে এটা কি আছে শোনা? এটা দদিলা। এটা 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 ডাইনোসর। মানেটা বলে দাও। ডাইনোসর মানে দন্ডার। তারপরে এটা কি আছে বেটা? দেব্বা। মানেটা বলে দাও। দেব্বা। ইয়েস। তারপরে এটা কি আছে বেটা? সুন্দর। নো। দেখে বলো, দেখে বলো, সুন্দর। দেখে বলো, এটা কি আছে দেখে বলো। এটা লায়ন। টি ফর টাইগার। হ্যাঁ, মানেটা বলে দাও। টাইগার মানে বাঘ। ইয়েস, দারুন। এটা কি আছে বেটা? এটা এলিফ্যান্ট। মানেটা বলে দাও তো। এলিফ্যান্ট মানে হাতি। ইয়েস। তারপরে স্যার এটা বলে দাও তো কি আছে বেটা? দেখতে। মানেটা বলে দাও তো। বলে দাও। দেখতে মানে উট। নো। এটা মানে